আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক দিন পরে রান্না বান্নার কাছে চলে আসলাম। তো আজকে মুরগির মাংস নিয়ে আইছে। মুরগির মাংস আমি রান্না করব। এই দেখো মুরগির মাংস খালি রান নিয়ে আইছে। মাংসগুলো একদম সলিড মাংস। তো মাংস আমার কোটা লাগলো না, খালি এখান দুই আনুম। আর এই যে ফরমুর যে থাকে সেই জন্য আমি বাইচালাম। এনে আছে ব্রয়লার মুরগির মাংস। তো এই যে বাইসে নিতেছি, অনেকগুলো নেত্রা থাকে, নেত্রাগুলো বাইসে নেই। মুরগির মাংস বাজার থেকে নিয়ে আইলে কালে ভালো করে বাইসে দেয় না। তো বাইতে আইনে ভালো করে বাঁচার লাগে। তা আপনারাও বাইসা খাবেন। এই দেখো ফোর হুদ্দাই দিছি বাজারে থেকে। তো এখন আমি ফোরগুনা তুলে নেই। মাংস ভালো করে বাইসা নিলাম, এখন ধুয়ে নেই। মাংস ধুয়ে চুলার পরে আইলাম। এখন আমি মাংসের মধ্যে মশলা দিয়ে দিব। পেঁয়াজ বাটা, আদা রসুন একসাথে বাইটা দিছি, জিরা বাটা, গরম মশলা ফাঁকি, হলুদ, রাঁধুনি হসের ফাঁকি, মরুচের ফাঁকি, লবণ। মশলা দেওয়া শেষ। এখন মাংসগুলো ভালো করে তেল দিয়ে মাখে নিই। মাংসতে মশলা দিয়ে ভালো করে মাখে নিতেছি। মাংস মাখানি হইলে ঢাইকে থুম। ঢাইকে এই যে বাসনা বেড়াইছে, এখন ঢাইকে দেই। ঢাইকে তুলাম। এখন চুলায় আগুন দিব। চুলায় আগুন দিলাম, এখন কড়াই বহাই দেই। পেঁয়াজ নাল নাল হয়েছে, এখন মাংস দিয়ে দিব। মাংস মশলা দিয়ে মাইকে ঢেকে রাখছিলাম, এখন দিয়ে দিই। মাংসের কালার দেখে অনেক স্বাদ লাগবো। কালারটা দেখো না কি সুন্দর হয়েছে। এখন ডাইকা দেই। বাহ কি বাসনা বেড়াইছে। মনে হয় বাসনা হুই না মন ঘুরে যায়। অনেক স্বাদ লাগবে আজকে মাংসটা। কষানোর অল্প পানি দিয়ে দিই, অল্প সামান্য পানি দিয়ে দিই কষানো পানিকে। মেলা দিন ধরে রান্না বান্না করতেছি, সেই জন্য গরম ধরছে আজকে, আর গরমও ফেলাইছে। তো উপায় নাই, রান্নার নাকবই, সেই জন্য আমি রান্তাইছি। তো আজকে কেবা লাগবো খেতে? তাইকে দেই। মাংস কষানো হলো না নাই দেখি। বা তলে নাইগে গেছে, নাইগে ধরছে। তো মাংস কষানো হয়েছে, এখন ঝোলের পানি দিয়ে একটু। এক কষানো তার মাংস খান জানা। এখন ডাইকা দেই আবার। ঝোলের পানি দিছি, তরকারি ভালো করছে।
তরকারি হইলো প্রায় আর একটু টাইম নেবো একটু নুন দেখি এমনি এমনি অনেক স্বাদ আজকে নুনে ঝালে একদম পারফেক্ট মাটি চুলায় মাংস রান্না করতেছি এই দেখো খড়ি দিয়ে এমনি আমরা খড়ি কই আবার জোয়ারের ডেগেও দিয়েও আমরা রান্না বান্না করি তো এই তারিখে আমি জোয়ারের ডেগে আনি নাই খড়ি আনছি তরকারি রান্না হয়ে গেছে এখন নামে নেই নিয়ে আপনার ভাইয়ে গরম গরম না খেলে স্বাদ লাগে না জমে গেলে সেই জন্য আপনার ভাই খাবার দিই মাংস রান্না হয়েছে রান্না করে আপনার ভাই খাবার নিয়ে দিছি বলে খেয়ে দেখছে তরকারি নুন ঝাল কেবা হয়েছে আর এখানে আমি ভাত বহাই দিছি তো তরকারি আগে আমি রান্না করছি তারপরে হে ভাত বহাই দিলাম বিসমিল্লাহ তাহলে পোকা উঠে না সেই জন্য পোকার জন্য আগে আগে তরকারি রান্না করা নাকি পোকা গুনা ভালো না তো গন্ধ পোকা স্বাদ নাই হ্যাঁ স্বাদ নাই স্বাদ নাই আমরা খাইলাম একটুকা জল দেখলাম তা নুনে ঝালে একদম কি সুন্দর হয়েছে ভালো হয়েছে মিশা কথা করলাম মন বুঝলাম কি কয় আমি আগে একটুকা জল খেয়ে দেখছি দেখ নুনে ঝালে একদম কি সুন্দর হয়েছে জালে নুন একদম পারফেক্ট সে স্বাদ গেছে দুটো আলু কাটে দিলে আরো ভালো হতো তুমি তো বলে ই করে খামো জল আঠার হয়তো তুমি তে দিবে দিলাও না লেগ পিস দিছি মানে লেগ পিস না পাক পাক দুটো আনছো পাক স্বাদ না কেউ খাল ফেঞ্জি থাকে না খাল মনে হয় পাতলা মিশিং দিয়ে সাফ করে দিলে মিশিং দিয়ে সাফ করে হন ও তো মিশিং দিয়ে সাফ করে না পাতলা আর বাইতে যেটা খাল নিয়ে হও মোটা থাকে হাতের নাগার মিশিং এনে পড়বো নাকি এই গরমের দিন আইলো এখন চুলার বগলে থাকানে জানা খালি তাপ নাগে আর ঠান্ডার দিনে মনে হয় যত গেছে বহি মনে হয় তাও গরম ধরে না আগুনের মনে হয় পাওয়ার থাকে না আর এখন কিরম পাওয়ার কত দূরে তাও গাই মেয়ে শেষ স্বাদ হচ্ছে ভালোই খারাপ নাই কাঁচামচ দিলে আরো স্বাদ নাকতো কাঁচামচ ছাড়া খুব সুন্দর হয়েছে খারাপ নাই তো প্রিয় দর্শক দেখলেন আজকের ভিডিওটা তো আজে বাজে ভিডিও বানাই দেখে আপনারা এটা ওটা কোন তো রান্না বান্না ভিডিও আঙ্গ মেন টপিক তো আপনারা এটা ওটা কোন দেখে তো কয়েকদিন আপনার এই যে আঙ্গ পারিবারিক কথা কিছু বললাম তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দোয়া করবেন আঙ্গুনি গিয়ে দোয়া করবেন বেশি বেশি করে আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আজকে নিয়ে বাই বাই খুদা হাফেজ থ্যাংক ইউ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম